নিত্য ধনে করো টানাটানি কৃষ্ণ মহামন্ত্র করো জানা জানি নিত্য ধনে করো টানাটানি কৃষ্ণ মহামন্ত্র করো জানা জানি গুরুর চরণ ধরো তারি সঙ্গে চলো গুরুর চরণ ধরো তারি সঙ্গে চলো নেচে নেচে ভব পারে যাবে সারো সংসারে মায়ারি মাদরে সকলি পড়িয়া রবে হে মন আমার সকলি পড়িয়া রবে সজন কেউ তো কারো নয় স্ত্রী পুত্র সকলি অভিনয় আত্মীয় স্বজন কেউ তো কারো নয় স্ত্রী পুত্র সকলি অভিনয় গুরুর চরণ ধরো তারি সঙ্গে চলো সারো সংসারে মায়ারে বাদনে সকলি পড়িয়া রবে হে মন আমার সকলি পড়িয়া রবে আমায় কিসের জন্য আদেশ করেছেন মামা? দেখো না তোমায় আমি কিসের জন্য আদেশ করেছি। রোজই নেতা যদি বসন ধুত্ত করে নিয়ে আসে, বেলা হয় 7 ঘটি, আজকে কেন হচ্ছে ভাটি? সত্যি বলছো আমরা স্নান করব। যাও তুমি নেতার ঘাটে, নেতা কি করছে তার ঘাটে দেখে আসো। ওরাও মামা তো বলছো দাঁড়াও দেবশ্রী, আর কোথাও যেতে হবে না। প্রণাম পিতা। তথাস্তু। দেখো মা নেতা, নিজ নিজ দাগনকে তুমি দাও বসন ফিরে মা, স্নানের বেলাতে যায় বহি। বেশ পিতা, আমি তাই দিচ্ছি। এই নাও পিতা, এই নাও দেবশ্রী। এ কি নারু, বলুন মামা। তুমি তোমার বসন পেয়েছো? না মামা, আমার এই তো বসন নয় মামা। নেতা বলো, এ বসন তো আমার নয়। এ কি বলছো? হয়তো ভুল করে তুমি অন্যের বসন দিয়েছ মরে। দেখো নেতা, বলো। রোজে তুমি বসন ধুত্ত করে নিয়ে আসো, নিজ নিজ দেবগণকে দাও তুমি বসন ফিরে। আজকে বসন দিতে কেন হচ্ছে তোমাদের উল্টা পাল্টে? ওগো পিতা, বলো। আমি নিজেও বুঝে উঠতে পারছি না, কিন্তু একটা কথা বলো পিতা। বলো। তবে শোনে না ওগো পিতা, বলি তো ভয় করি। ঘাটাতে এসেছিল পরম নর্তকী। এ কি বলছো? নর্তকী নৃত্য দেখেছি কিছুক্ষণ, তাই তো আজ আমার বিলম্ব এতক্ষণ। ওগো পিতা, হয়তো এই বসন
ওই নর্তকী গেছে। ঠিকই বলেছ ভাই, নর্তকী আসছে আছে তোমার ঘাটে। হ্যাঁ গো পিতা। নৃত্য নাচ এখানে দেখে তোমার হয়েছে বিলম্ব। না জানি নর্তকী এই বসন গেছেছে, সেই নর্তকী নিয়ে আসা আমার এই কৈলাস ভুবনে। নর্তকী? হ্যাঁ বেশ, তবে আমার একটু কথা আছে পিতা। এমন কি কথা রয়েছে মার? তবে শোনে না, এই নর্তকী যা চাইবে দান দিতে যেতে পারো প্রদান, তবে এই নর্তকী নিয়ে আসবো আপনার বিদ্যমান। তুমি আমায় হাসালে মা, তুমি তো জানো নৃত্য নাচ গান আমি বড়ই ভালোবাসি। সত্যি মামা সত্যি। নর্তকী যদি নৃত্য নাচ গানে জুড়াইতে পারে মরে মোর প্রাণ, নর্তকী যাহা চাইবে দান আমি তাহা করিব দান। নর্তকী নিয়ে আসাও আমার বিদ্যমান। বেশ, আমি এই মুহূর্তে নর্তকীকে নিয়ে এসেছি। এসো মা বিপুলা, এসো এসো মা বিপুলা। ওই যে দেখো, ঢবল খাট, ঢবল পাট, ঢবল সিংহাসন মধ্যখানে বসে আছে। মানবের গন্ধ পাইস কৈলাসে। সত্যি মামা। না জানি নেতা মানবকে ধরে নিয়ে এসেছে আমার এই কৈলাসে। কি বলেছো মামা? দেখুন আমার মন বলছে তার শরীরে দেব রক্ত না থাকলে আসতে পারবে না কৈলাসে। নিশ্চয় নর্তকীর শরীরে আছে দেব রক্ত। সত্যি মামা। মা বিপুলা, তুই ভয় নাই কর, গিয়ে তুই প্রণাম কর। ওগো মাসি, বলো, আমি যদি তুমি দেখতে চাই আবার কোথায় দেখা পাবো? আমার যদি দেখা করতে চাও আবার যে আবার ঘাটেই যেতে হবে। বেশ মাসি, আমি তাহলে আসি কেমন? অগবিতা, ভালোভাবে ঠিক আছে, নৃত্য দেখো মানতা। কেমন? আমি আসি তাহলে। ঠিক আছে, প্রণাম প্রভু, তব চরণে। তথাস্তু। দেখো নর্তকী, নেতার মুখে শুনিলাম তুমি নাকি নৃত্য নাচ গান জানো। কিছু না তো জানি প্রভু, আমি অভাগিনী। তার আগে শুনলাম তুমি নাকি নেতার ঘাটে অস্ত্র খেয়েছো। হ্যাঁ প্রভু। নিজ নিজ দেবঙ্গে দাও তো তুমি আমাকে বসন ফিরে মা। বাহ সুন্দর মামা। নারদ, তুমি তোমার বসন পেয়েছো। পেয়েছি মামা। আমি তো আমার বসন পেয়েছি। রোজে নেতা ধুতি বসন নৃত্য করে শ্রাবণ সোনার গন্ধ ধরে আজ নর্তকী বসন নৃত্য করেছে, গোলাপ ফুলের সৌরভ ছুটেছে। সত্যি বলছো না জানি নর্তকী না কতই নৃত্য নাচ গান জানে। জানি। আমি নর্তকীকে নিয়ে জিজ্ঞাসা করি, দেখো নর্তকী, নেতার মুখে শুনলাম তুমি নাকি নৃত্য নাচ গান জানো। সত্যি প্রভু, তাহলে কিছু নৃত্য নাচ গান হোক আমার এই কৈলাসে। কিন্তু জানে প্রভু, নৃত্য করার আগে করো সত্যতা। আমি যা চাইব দান তাই তো দেবেন দান, তবেই তো নৃত্য করবো প্রভু আপনারই দেব সমান। তুমি আমায় হাসালে নর্তকী, নৃত্য নাচ গান আমি বড়ই ভালোবাসি। যদি নৃত্য নাচ গানে করে উড়াইতে পারো মনে মন প্রাণ, তুমি যাহাই চাইবে দান আমি তাহা করিব দান। কোথা দিলাম দেব সমান। প্রভু, নৃত্য করি কি মতে ঠেস ভীষণ নাই যে আমার অঙ্গে। মামা ঠিকই তুমি তো ত্রিজগতের বলেছে। সার, যা চাইবে নর্তকী দান তুমি দান কে করে ফেলবো মামা। হ্যাঁ তুমি ঠিকই বলেছ। নর্তকীকে যদি নর্তকীর বেশে না দেখাই যায় নৃত্য নাচ গান ভালো চলবে না। জানি নর্তকী তোমায় দিলাম বর, এই অষ্ট অলঙ্কার আসক তোমার শরীরের পর। মেঘডুমনি শাড়ি বড় গলায় গজমতি হার, পাওতে নুপুর বড় কপালে তিলক চন্দন হোক আবরণ। এই বলিয়া নর্তকী তোমার সাজন শুরু হলো। আমার সাক্ষাতে নর্তকী নৃত্য শুরু করো। নাড়ো বাকি সুন্দর সাজন সেজেছে নর্তকী। সত্যি আমারই গান খানা যদি লাগে ভালো, কোন
কোনদিন ভুলে যেও না হোগো প্রভু কোনদিন ভুলে যেও না গঙ্গা দুর্গ আছে দুই নারী তোমার মতো রূপবতী ত্রিযুগে নাহি দেখি কোন বা জননী তোমায় ধরিয়াছে গর্ব যদি কথা দাও মরি তোমায় নিয়ে আমি এই মুহূর্তে হব দেশান্তরী। এখন তো বলে খবর কথা নটির খোপা দেখে তুমি ভুলে গেলে কথা তুমি আমায় হাসালে না ভালো মৎস্য হলে মৎস্যের খাই আমি ঠোক ভালো শিশু হলে বদনে দি তার চোখ ভালো নারী হলে কাটাইব এখন প্রবাদ হলে বিদায় করব হোক না যেই কোনো জাত এই মুহূর্তে হব আমাকে হরিলে প্রভু আপনার চেয়ে হইবি মহাপাপ এই করিবে বড়ে পাপ পুণ্যের বিচার জন্মেটা বড়ে অধিকার কেমনই করিবে পাপ পুণ্যের বিচার নিত্য চলছে চলবে। আগো প্রভু আমায় পাগল করো না প্রভু তাই তো বলি প্রভু দোহাই লাগে প্রভু আমার পাগল করো না দোহাই লাগে প্রভু আমার পাগল করো না
আমি বলি ওরে বুড়া, মুখে নাই তো লাজ, বিদ্যাবাসী করিস তুই এইসব মন্দ কাজ। ফাঙ্কা ধুত্রা খাওয়া ভাঙ্গের গড়া, বাইরে গেলে ছোট ছোট ঘরে আসলে বুড়া। গঙ্গা দুর্গা দুই ভগ্নি মরে উপবাসে, আরেক নটি করিস তুই কিসের আসে? নটি লিয়া থাক বুড়া কার ঘরে বাড়ি, আমার গেলে গেলে তোর উখই খিদে পেয়েছি তাই না? মাগো তুমি আমার ঘাটে বসো, আমি তোমার জন্য এখনই খাবার নিয়ে আসছি, কেমন? তুমি বসো। বিপুলা দেখো মা, তোমার জন্য থালা ভর্তি করে খাওয়া নিয়ে এসেছি। মাসি, খাবার তো এনেছো, কিন্তু খাওয়ার জন্য জল কই? আহারে, আমি এমন ব্যাকুল হয়ে পড়েছি, জল আনতে ভুলে গেছি জানো মা। দেখো নদীতে অনেক জল পড়ে আছে, তুমি এই জলে হাত দিয়ে খেয়ে নাও। ঠিক আছে মাসি, তুমি জল নিয়ে এসো। ঠিক আছে, তুমি খেতে শুরু করো, আমি তোমার জন্য খাবার জল নিয়ে আসি, কেমন? ওগো মাসি, তুমি আমায় অন্ন খেতে দিয়েছো মাসি, কিন্তু জানো আমি যতদিন আমার স্বামীর প্রাণ ফিরে পাবো না, আমি অন্য কেন এক ফোঁটা যে জল গ্রহণ করবো না। তাই তো তোমার অন্ন আমি সাগরের জলে ভাসিয়ে দিলাম মাসি। আর কিছু মাসের বসন কাঁচা বাকি রয়েছে, সে বসন আমি ততক্ষণে কেচে দেব যতক্ষণ মাসি না আসি। ও দেখো ভসন কাছে, আরে সতী বালি আরে হয়। এইবার নেতা দেবী বসন কাছে লাগে পীরা মগর, আরে সত্যা দেবী কাপড় কাছে লাগে পীরা মগর। আরে সতী বালি কাপড় কাছে লাগে দেখো নেতা দেবী কাপড় শুকায় লাগে পাতা রশি। নেতা দেবী কাপড় শুকায় লাগে পাতা রশি। আরে সতী বালি কাপড় শুকায় শূন্যে উড়াই ধুতি। এইবার বসন কাচিয়া সতী হাততে বসিল, বসন কাচিয়া সতী হাততে বসিল। আরে দেবগণের কাঁচা বসন অচি নহইল। ফুলা দেখো, তোমার জন্য আমি ভর্তি করে জল নিয়ে এসেছি। মাসি গো, তোমার আসতে বড্ড দেরি হয়েছে, কেন? তাই তো আমি সাগরের জল খেয়ে ফেলেছি মাসি। কি তুমি এই সাগরে জল দিয়ে খেয়ে নিয়েছো? হ্যাঁ গো মাসি। আরে মেয়েটা কি মিষ্টি, খুব ভালো করেছো মা, তোমার কথা শুনে বড় ভালো লাগলো। আচ্ছা, তোমার সাথে কথা বলতে বলতে আমার অনেক সময় বয়ে গেল, আমি এখন আসি, কেমন? মা বিপুলা, আমি চলে যাচ্ছি, যাওয়ার সময় তোকে আমি একটি কথা জিজ্ঞেস করতে চাই। বলো না মাসি। আচ্ছা বলো তো মা, তুমি যে আমার ঘাটে এসেছো,
কেমন করে আসলে? আমি কি করে এসেছি জানতে চাও মাসি? বলো তো। তা বলে মন দিয়ে শোনো। ও মানে তুলা আজ শোনো মোরে আরে কলার ভুড়াই ভাইসা এলাম সাগরের পানি। আমার তুলা শোনো মোরে বাণী, কলার ভুড়াই ভাইসে এসেছি মাগো এই সাগরের পানি। আচ্ছা, কলার ভরাতে ভেসে এসেছো। তবে শোনো, আমি তোমাকে একটা কথা বলতে চাই। ও মা বিপুলা, আজ শোনো মোরে বাণী, কি কারণে ভেসে আইলে মা সাগরে রূপানি। ও মা বিপুলা, ও মা বিপুলা, শোনো মোরে বাণী, কি কারণে ভেসে আসলে এই সাগরের পানি? হই পুত্র কুমারিয়া মা বুঝিলে রে আর তুমি তো যাইতে পারো স্বামী গো হই পুত্র কুমারিয়া মা বুঝিলে নে গোয়া আর তুমি তো যাইতে পারো স্বামী গো মাগো পুত্র কুমারিয়া মা জিয়াইলেন একবার, তুমি তো যাইতে পারো স্বামী গো আমার। আমি তোর মুখের ভাষা কিছুই বুঝতে পারছি না। তোর কি বিয়ে হয়েছিল? হ্যাঁ গো মাসি। আচ্ছা বলতো, তোর স্বামীর কিভাবে মৃত্যু হয়েছে? আমার স্বামী যে সর্বহাতে মৃত্যু হয়েছে মা। সর্পঘাতে মৃত্যু হয়েছে? তার মানে তোর স্বামীর বিবাদে মৃত্যু হয়েছে? হ্যাঁ গো মাসি। বেশ, তোর স্বামীর যখন বিবাদে মৃত্যু হয়েছে, আমি তোর স্বামীকে জীবিত করতে পারবো না। এ কি বলছো মাসি? তুমি শোন, আজ আমি বলি ও মা বিপুলা, শোনো মোর বাণী। বিবাদের ময়রা বিপুলা জিয়াতে না জানি। হ্যাঁ বিপুলা, আমি বলি ও মা বিপুলা, শোনো মোর বাণী। বিবাদের ময়রা বিপুলা জিয়াতে না জানি। আমি বলি মা বিপুলা, শোনো মোর বাণী, বিবাদের মরে আমি জিয়াইতে না জানি। কথা বলো না মা গো, আজ তুমি ছাড়া আমার কেউ নেই মা। আমার স্বামীকে জীবিত করে দাও না বিপুলা, বারে বারে আমাকে বিরক্ত করিস না। তোকে বললাম না তোর স্বামীকে আমি জীবিত করতে পারবো না? যদি আমার কথা না শুনিস, আমার ঘাট থেকে তোকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো বিপুলা। এ কি বলছো মাসি? আজ আমি তোমার কাছে কত আসলে এসেছিলাম জানো, যে আমিও নারী আর তুমিও তো একটি নারী, তাই নারী হয়ে আরেকটি নারীর মনের কথা বুঝতে পারবে। আজ তুমি আমায় এমন করে ফিরিয়ে দিচ্ছ মাগো, তো বলে বেশ, আজ যদি আমি আমার স্বামীর প্রাণ ফিরে পেতে না পারি, আমি আমার জীবন আর রাখবো না মাগো। তোমার চাকরি চলে আমার প্রাণ আমি বিসর্জন দেব।
আমি আর এই জীবন রাখবো না মা, আমি আর এই জীবন রাখবো না। দাঁড়াও বিপুলা, আমি যে তোকে পরীক্ষা করেছিলাম রে, জানিস মা তুই কি ভুলে গেছিস আত্মহত্যা করে যে মহাপাপ? কিন্তু মাসি আজ আমি তোকে পরীক্ষা করেছিলাম, আমার পরীক্ষায় যে তুই সফল হয়েছিস। জানিস আমি তো তোর স্বামীকে জীবিত করতে পারবো না, কিন্তু আমি উপায় বলে দিতে পারি। বলো না মাসি, এমন কি উপায় আছে? বেশ, তবে শোনো না আমার উপায়ের কথা। এবারে যদি যেতে পারো শিবের শিবে না জিয়াই ইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর। যেতে যদি পারো বিপুলা শিবের বরাবর, শিবে না জিয়াই ইয়া দিবে তোর প্রাণের ঈশ্বর। মা বিপুলা, যেতে যদি পারিস ওই শিবের গোচর, শিবে যে জিয়াই দেবে তোর ওই প্রাণের ঈশ্বর। তাই তো বলি মা, হই আমি বলি ও মনে মা তো মাগো, হই আমি বলি ও মা নেতুলা নিবেদন তোমার কাছে। বলো না আর শিবের সাক্ষাতে যাওয়ার মরে বাসো নাই আছে। তাই বুঝি? হই আমি বলি ও মা নেতুলা নিবেদন তোমার কাছে। আর শিবের সাক্ষাতে যাওয়ার মরে বাসো নাই আছে। ও মা নেতুলা নিবেদন তোমার কাছে, শিবের সাক্ষাতে যাওয়ার মোর বাসনায় আছে। আরে তুই আমার মনের কথা বলে দিয়েছিস, তোর শিবের সাক্ষাৎ যাওয়ার বাসনা আছে। হ্যাঁ গো বেশ মা। মা বিপুলা, তোকে আমি শিবের সাক্ষাতে নিয়ে যেতে পারি, কিন্তু তুই যে সাধারণ মানব, তোকে তো আমি এই ভেসে নিয়ে যেতে পারবো না। তাহলে কি বেশি যাবো মাগো? জানিস বিপুলা, আমার পিতা ভোলা মহেশ্বর নৃত্য গীত পছন্দ করে। তুমি কি নৃত্য গীত জানো বিপুলা? ওগো মাসি, কিছু নৃত্য জানি মাগো, আমি অভাগনী নর্তকী বলিয়া মা পরিচয় দিও তুমি। বেশ, আমি তোমাকে নর্তকী বলে পরিচয় দেবো, কিন্তু একটি কথা মনে রেখো বিপুলা। বলো না মাসি। আমার পিতার গোচরে যখন তুমি নৃত্য করবে, নৃত্য করার আগে আমার পিতার কাছে তুমি সত্য অঙ্গীকার করে নেবে, তবেই নৃত্য করবে আমার পিতার বিদ্যমানে। বেশ মাসি। এসো মা, এসো। কৈলাসে দেখছি আমি নিরানন্দ হয়ে আছে, নারদকে দেখতে পাচ্ছি না। কোথায় ঋষি নারদ? যাচ্ছি মামা। হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য, এই দুটো মদে শোনে যাবে গো যাবে। ও সারো সংসারে মায়ারি বাঁধনে সকলি পড়িয়া রবে। ও হরি নাম সত্য, কৃষ্ণ নাম সত্য, ও হরি নাম সত্য, কৃষ্ণ
পয়সারও সংসারে মা